এখন আমি উপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এটা আমার মোস্ট ফেভারিট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু লোনাস কিচেন। আমি লোনা। প্রতিদিনের মতো আপনাদের মাঝে আজকে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। সো আজকের রেসিপিটা হচ্ছে ম্যাকারনি পাস্তা। সো আমি কিভাবে চিকেন দিয়ে ম্যাকারনি পাস্তা রান্না করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করতেছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন, আমার ম্যাকারনি পাস্তা রান্না করতে কী কী লাগবে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এখানে আমি নিয়েছি আদা কুচি 1 টেবিল স্পুন, রসুন কুচি 1 টেবিল স্পুন, পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি, আর এখানে মিডিয়াম সাইজের একটা টমেটোকে কুচি করে রেখেছি, আর একটা মিডিয়াম একটা পেঁয়াজকে আমি কুচি করে রেখেছি রেড কালারের, আর গ্রিন কালারের ক্যাপসিকাম নিয়েছি 2 টেবিল স্পুন, আর 3-4টা কাঁচামরিচ টুকরো করে রেখেছি, আর লাগবে ব্ল্যাক পেপার, সুইট চিলি সস, আর এখানে আমার 1 কাপের মতো আছে বোনলেস চিকেন। আমি ছোটো ছোটো করে কেটে একটু লবণ আর ব্ল্যাক পেপার দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তো চলুন এখন আমি চিকেনটাকে ফ্রাই করে নিব। চলো, অলরেডি একটা নন স্টিকের পাতিল বসিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুনের মতো। এখন আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো ফ্রাই করা হয়ে গেছে। আমি চিকেনগুলোকে 3 মিনিটের মতো ফ্রাই করেছি মিডিয়াম হিটে। তো এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন কুচিগুলো সেম ফ্রাই প্যানে। সেগুলোকে আমি কয়েক সেকেন্ড একটু ফ্রাই করে নিব। আদা রসুনকে ফ্রাই করার পর এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। তো সবগুলোকে এখন আমি আরও কয়েক সেকেন্ড টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম এবং মরিচ। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আমি এখানে একটু কম দিচ্ছি কারণ চিকেনে লবণ আছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন ব্ল্যাক পেপার। সো আমি স্পাইসিটা একটু কম দিচ্ছি, আমার বাচ্চারা খাবে এই কারণে। সো আপনারা স্পাইসিটা আপনাদের ইচ্ছা মতো দিতে পারবেন। সো এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুনের মতো সুইট চিলি সস। সব কিছু আমার ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো অ্যাড করছি। এখন চিকেনগুলোর সাথে ভালো করে মশলাগুলো মিক্স করে দিচ্ছি। তো সবগুলোকে আমি আবারও 1 মিনিট রান্না করবো এভাবে। সবশেষে আমি এখন দিয়ে দিচ্ছি ম্যাকারনিটা, পাস্তাটা দিয়ে দিচ্ছি। এখন আমি পাস্তাটাকে মিশিয়ে দিচ্ছি। তো আমি পাস্তাটাকে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, তো সেটা আপনারা ভিডিওতে দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন পাস্তার লুকটা অনেক সুন্দর আসছে, কালারটা। তো আপনারা চাইলে এই পর্যায়ে রেড চিলি পাউডার অ্যাড করতে পারেন, যারা বেশি স্পাইসি লাইক করেন তারা। আমি করছি না। এখন আমি উপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এটা আমার মোস্ট ফেভারিট। আমি একটু মিক্স করে দিচ্ছি ধনিয়া পাতাটা দিয়ে, আমি নামিয়ে ফেলছি। আমার পাস্তা রান্না শেষ। আমি চুলাটা অফ করে দিচ্ছি। এই যে আমার ম্যাকারনি পাস্তা রেডি, ফাইনাল লুক। এই যে দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর আসছে এবং খেতে অনেক ইয়ামি হয়েছে। সো আশা করতেছি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং লাইক অ্যান্ড কমেন্ট করবেন। সো আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।